তো হ্যালো এভরিওয়ান, আজকে নিয়ে চলে এসেছে একটা নিউ রেসিপি। তো তোমরা কি এই নিউ রেসিপিটার নাম শুনতে চাও? এটা কিন্তু খুবই ইউনিক নেম। জানো কি এটার নাম? ডাল চিকেন। তো আমি তো এটা ফার্স্ট টাইম খাচ্ছি, তো তোমরাও খাও ছটাপট। তো কত টেস্টি জানো? এর মধ্যে আলু দেওয়া হয়েছে, আলু, টমেটো, তারপরে আদা কুচি, রসুন কুচি। তো ফার্স্টে ভাত ফোড়ন দিয়ে দিল তেলে, তারপরে পেঁয়াজ দিল, লঙ্কা দিল, তারপরে তেজপাতা দিল, দিয়ে ফ্রাই করে নিচ্ছে। তারপরে দিয়ে দিচ্ছে রসুন কুচি। দেখো, রসুন কুচি দিয়ে আবার ফ্রাই করে নিচ্ছে। আর এটা কিন্তু খুবই টেস্টি খাবার। তোমরা কি জানো? তোমরা যদি না খেয়ে থাকো অবশ্যই ট্রাই করবে। আর এটা কিন্তু খুবই টেস্টি। যারা ট্রাই করেছো তারা কমেন্টে বলে দেবে হচ্ছে যারা খেয়েছো। এটা কিন্তু খুবই ইয়াম্মি হয়েছে। আর তারপরে দিয়ে দিচ্ছে এবার টমেটো। টমেটো যাতে মিষ্টি হয়, টক হয়, লাল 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 হয়, খুবই সুন্দর লাগে আমার টমেটো। অতটা ভালো লাগে। তারপরে দিয়ে দিচ্ছে মা লঙ্কা দেওয়ার পর কষাচ্ছে। এরপরে দিয়ে দেবে আদা কুচি। আদা কুচি, তারপরে ধনের গুঁড়ো, নুনের গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে ফ্রাই করে এর মধ্যে দিয়ে দিচ্ছে বোনলেস চিকেন। আর এই চিকেনটা কিন্তু ফ্রিজেই ছিল বন্ধুরা। এই ফ্রিজে যখন অর্ধেক রান্না হয়েছিল, ওটা এরকম বোনলেস চিকেন দেখেছে, তার জন্য মা রেখে দিয়েছে অন্য কোনো দিন কিছু করে খাওয়ার জন্য। তো ওই চিকেনটা এখনই লেগে গেল। তারপরে দেখো মা ওই চিকেনগুলোকে ছোটো ছোটো টুকরো করে নিচ্ছে, করে ওর মধ্যে ভেজে নেওয়া আলু ছিল, ওই ভেজে নেওয়া আলু দিয়েছে। তারপরে দিয়ে দিচ্ছে মুসুরির ডাল দিয়ে এবার দেখো এটা কষানোর পর জল দিয়ে দিল। জল দিয়ে এবার ফুটাবে, ঢাকা দিয়ে ফুটানো হবে। তো ফুটানোর কিছুক্ষণ পর দেখো এটা কিন্তু হালকা অর্ধেক রেডি হয়ে গেছে, মানে 90%। তারপরে এখানে দিয়ে দিল ধনেপাতা কুচি। তো তারপরে দিয়ে দিল গরম মশলা দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে দিল। চালানোর পর নামিয়ে নেবে। তো তোমরা কিন্তু অবশ্যই বলবে আমার ভয়েসটা কেমন হয়েছে, নাহলে কিন্তু আমি রাগ করবো। মা শরীরটা খুব খারাপ, তার জন্যে আমি এই ভয়েসটা দিচ্ছি। তো দেখো এটা হয়ে গেছে, আর আমার মা নামিয়েও দিয়েছে, এবার আমার পাতে দিয়েও দিল। তো আমি ততক্ষণ খাই। তো টাটা, বাই বাই, সি ইউ লেটার। আর ভিডিওটা ভালো হলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। তো বাই বাই, টাটা, সি ইউ। তো আমি এখন খেয়ে নিই। তো ফ্রেন্ডস দেখো, খুবই টেস্টি। টাটা ফ্রেন্ডস, আমি এখন খেয়ে নিই। বাই বাই। আর ভিডিওটা যদি ভাল লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। বাই বাই।